মারিবে খাটে কি বললে যাবো নাই চুপচাপ ক্ষেত দিকে চলো কোথায় যাচ্ছিস সকাল সকাল এদিকে কোথা গাছ কোদাল ঝামাইলে কোথায় নিয়ে গেছে খেত যাচ্ছি রে খেতগুলো সব তো কাটাই নিয়ে ঝাড়িগুলো কে ইসলাম আমার ভাইটা বাবারে তোকে শান্তি নেই জীবনে এবার বাঁধার যাচ্ছে এবার যদি পাঁচ না হাতে কুড়াচ্ছে একদম কুড়িতে এবার ঝালিয়ে দেবো আজ কি ছেলে রে তোরা কোন দিকে জন্মেছি রগারা তুই তো ঝগড়া পাতি সেই ছেলে একাই তো কষ্ট হবে এই রায় টুকু যাবো খেত দিকে চ না রে আমি যাবো না আয় আয় আম মাই মারবো তো গাই আগো দাদা এই কুলিরে লুলির বেটালা মাথায় গেছে রগা শালারা একবারে চোখতে ফুলাই দিয়েছিল ওখানে ঠিক হয়নি আর এবারে যদি যাই তো ঠেংতে ভাঙিয়ে দিবি রগা শালারা পিতে নেই সাদা শালার পেড়ার পিট আছে তাও ইয়াদের পিতে নেই লড়াই লেগে মরুক শালারা আমি যাবো না দাদার বউটা যে মারিয়েছে গো দমে মারিয়েছে চাষের জন্য চান্দে মাথা খারাপ দাদার বউ দিয়ে যে মারিয়েছে গো সেদিন দিয়ে তো খেয়ে আনলি ঘর হ্যাঁ বেটা আলি বউটা লাগা লাগাই আয় তোরা শ্বশুর ঘরে ঢুকে থাকবি চাষবাস আছে তার মধ্যে তোরা শ্বশুর ঘরটা ঢুকে আর আসবি জিনিস বাচ্চা দেখতে আসে না আমাকে হ্যাঁ যাবো না বাপের ঘর হ্যাঁ আমি গেলে জ্বালা আর বরকে যখন যাই তখন কিছুই নেই হ্যাঁ গো আমি এমন কি বলে দিলি তোরাকে তুইটাই বললি না যে বাপের ঘরটা ঢুকে রয়েছে চাষের দিনে অতদিন কোথায় ঢুকে রয়েছিলি যে কানা তুললে দেখতে পাইনি তোর বড় বৌমা তোর বড় বেটাই মারতেছিল আমাকে তখন সেই জন্যই টানলি বাপের ঘর লইয়াকে হ্যাঁ চলো ঘর চলো তো বরকে দেখছি আমি চলো ঘর দিকে যাবো আমি খাই মাথা খারাপ করে দিল যা পাচ্ছে গরু যায় বেশাম খাই গরু লাই খুঁজতে হবে বরকি কোথায় গেল বরকি ঘরটা ঢোকো তারপরে খুঁজবে ঘরেই আছে কোথাও রাঞ্চে মনে হচ্ছে ঘর বলি সইলা গো বড় ভাসুর কুয়ালেলে তাড়ি লাগিয়েছে কই বরকি খুঁজে পাচ্ছি না ঘর দিকে আছে যাও দেখবে দেখছি আমি এই বরকি তিন বরকে মারেছি মারবে না আমার স্বামী তোর স্বামীটাকে আরে মারে কাদা দিছে আর করছে কোথায় ছিল এতদিন এখন মুক্তরা আছে আমি দুদিন বাপের বাড়ি তোর রাজ্য করে নিয়েছি আমার সঙ্গে মার ছড়ি কথা ছড়ি বলিস না বুঝলি তোরা মনে তোকে মাথায় মিছি পড়া এ বাপের ঘর লালি না খাই খাই যাবো না হইলো তো যাবো না তুই শালি দিয়ে তুই আমাদের পাদিন না তোর আমি পাদু নাই আব্বা দেব নাই ঠিক দেখছি কতদিন পাদিন দিন হাসতে রে স্বামীকে আজ একটা হাসতে হাসতে করছি ঘুরাই ঘুরাই মই দিয়ে দাও সেই মাটিতে ফলে ধনী সোনাদি ফসল আলো জ্বালালি আরে ইয়ার বদলালি হুচুর পুচুর এই হুচুর পুচুর করিস কেনে সকাল জল হয়েছে নামা পুরা আর শালা আমার ভাই আরো দাম কবে আমার যত ক্ষেত কাদা হয়ে গেছে রাফারটা ছড়ে আনলি জয় মা লক্ষ্মী যেমন আমার ভাইকে ভাগাত পারে সেরকম যেমন ধান হয় এই সাইডটা কমপ্লিট এবারে বহাল দিকটা আছে আমার বহাল দিকটা হইলে আমি রাজা পুরুলিয়া জেলা আমাদের পাড়া গায়ে ঘর যা অল কমপ্লিট এবার একটু রেস্ট নিই তারপর ঘর যাবো বিশ্রাম খেতে
এই ঘাসটাই বসি আসলে মনীষগুলো তো কখন আসবে রে আর কত নাই আচ্ছা বসেই থাকে দাদা কোদলা হয়ে গেছে ক্ষেতটা গোটা কতলা হয়ে তো আর ওর কোদালটা করে আমার কোদাল ভেঙে গেছে, ভাঙিয়ে দিয়েছি বলে কোদালটা ফেলে দিয়েছি ভেঙে দিয়েছি। নাই বলে আমার স্ট্যান্ডার লেবার আর আমার ভাই আর ফুটাই দেখাবে আমার সাথে ঠিক আছে ওটা তো কমপ্লিট হয়ে গেছে আর কি বলবো যাইনি ঘরে মাংস ভাতটা খাইয়ে নিবি আমি না পোল্ট্রি খাবো, দেশি খাবো। না না তোকে পোল্ট্রি দেবো দেশি দেবো আমি আমাদের ভুল অত সুন্দর লেবার পাইছি হাই ফাই লেবার এইগুলোকে পোল্ট্রি খাওয়াবার ওটা কি দেশি খাওয়াবো চিন্তা নাই দুটার সঙ্গে চলে যাবে ঠিক আছে, বাচ্চা যাবো না তোর বৈদিক যে ভাব ওখানে রান্না হয়েছে কিনা জানি না তাহলে আমরা স্নেহে আসছি তারপর তো যাবো দেখা করবো নাকি চল শালা কামিন গুলা ঘর গেছে মুড়ি ঘুগনিটা দিলে কি নাই আরো গোটাই আর এক কাপও চন্দ্রি পাচ্ছে কি নাই বোর্ডের ফোন করেছি হ্যালো হ্যাঁ হ্যাঁ বলো গো ছটকি আর তোমার ভাই চলে এসেছে আছে তো কোনো বলছে নাকি তোকে হ্যাঁ লড়াই লাগছে ছটকি আসেনি বাপের ঘরলে মাথায় আইলো কি তো ছটকি যেমন সেমন ছটকা জুটে গেছে হ্যাঁ মাছ ডাঙ্গাটা কিছু হয় না হয়েছে লড়াই ওকে দিলি দু ঝাঁটা তুই মার খাইছি নাই তো না তো ঠিক আছে মার দিয়ে থাকবি কিন্তু মার খেয়ে থাকেন না আর ও আর ঝগড়া ফগড়া লাগতে যাবে না যে কাদা করে কাদাটা দেখলে ভাই কাদাটা দেখে ওর ফাইটে যাবে ঝগড়ার দরকারই নেই তো আমি রান্না বসে যখন ঘুগনি মুড়ি সব দিব আর ঘুগনি মুড়িগুলো দিলি কামিনকে হ্যাঁ এই তো আইলো এবারে চালাছি আমি দিয়ে দিয়ে তো জলদি করে হ্যাঁ আর তুমি আসবে না খাতে আমি যাচ্ছি এবারে তো হয়ে গেছে আমার হ্যাঁ আসো আসো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাখছি হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি এবারে না ঘর দিকে যাই ছটকি আর মা পিয়ার বিটি ওটা যেমন আমার বাপ সেরকম দিতেছে দেখি ডাল ভাতে লদর বদর মাছ ভাতে কাটা গো বড় বহুকে শিলা সিঁদুর ছোট বহুকে ঝাঁটা গো ইলু শুধু মজাটা ঘুমাই আছে, খাচ্ছে আর ঘুমাচ্ছে, খেত দেখে চলা চলি নাই। মারি ভেবে দিয়ে এলি মারি ভেবে খাটতে কি হলো বল মাথা খারাপ করছি লোকের কত খেত থেকে সকাল থেকে লাগিয়েছে, তুমি খাটতে ঘুমাই আছে, খেত দেখে চলা চলি নাই। কাঁচা ঘুমটা ভাঙান দিল খদ দুগুজ যাবো না মাথা খারাপ করি কি বললে যাবো নাই? চুপচাপ খেত দিকে চলো। ছাড় আমি যাচ্ছি ছাড় হ্যাঁ খেত চলো খেত। যাচ্ছি তো কোদালটা আমার খুঁজতে যা ছাড় মাথা খারাপ করছি কোদালটা কোথায় যা খুঁজার যা তারপরে যাচ্ছি যা যা দেখবে যা কোথায় কোদালটা আছে খুঁজবে জানো সন্ধ্যের আমি লাও কোদাল দেখ জলদি খেত যাও। শালা মাফিয়ার বেটিকে বিয়া করেও জ্বালা হয়ে গেছে না যদি খেত দিকে যায় তো কোদাল লেগে চটা হবে আসছি গো ভাত লিখে দিবি ঝিমিকি জলে মনমোহন গেলা মোরে হ্যাঁ রে এত যে জল পড়ছে তোর জলটা কি কুলেই নেই নাকি রে শুকনা ক্ষেতটা যে আর কোদলা আছে কি যে করবি রে, ভগবান আমাকে জলে দে নাই, সব খেতে চলেছে, আমার ক্ষেত্রে জল নাই, কি করবি? ভগবান কপাল নিয়েছে শুকা খেত, কি করবো, বদলাতে হবে। বাপু দেখে আরে বাপু গাল দিবে। কপালে নাই ঘি আর ঠক ঠকাল হবে কি না রে আমিও ক্ষেত দিকে যাই আমার ভাইটা কি করছে দেখছি যা তোর ভাইকে দেখবি যা। উল্টা পাল্টা ক্ষেত মারতে করে দেয় ঠিক আছে যা। চাষা চিনাইয়া রেতে মটর চিনাই চাইলেতে ও দুদিন শ্বশুর ঘর গেছি বলে এই ক্ষেতটা লাগা নিয়েছি এই ক্ষেতটা কোনো ভাগ্যই হয়নি এই ক্ষেতটা বাকরা হয়নি আর ধান লাগা নিচ্ছে ও আমার কথা তোর কানে আছে নাকি এই ক্ষেতটা ভাকরা হয়নি আর ধান লাগা নিচ্ছে এই তো খাই বলছি কানে পৌঁছে গেছে নাকি সে তো গোটা লোক গায়ের লোক জানা নাই এই ক্ষেতটা বাকরা হয়নি
তো বাপটা যে আমার দিয়ে খায়, তুই কোন চালটা খাবে? এই ক্ষেতটা চালেই তো খায়। ও মানে আমি বাপের বেটা লই। সে তুই বাপের বেটা বলি না, তুই কিসের বেটা বলি এটা আমি জানি না, কিন্তু আমি আমার বাপকে খাই, আমি এই ক্ষেতটা করব। ও মানে তোর বলিতে মানে তুই খাওয়াই আর আমি খাওয়াই নাই কেউ, মানে তুই মরলে তুই তোর বাপেরটা ঘাটে উঠবি আর আমি মানে উঠিব না নাকি? এই তোর বিচার? তোর ব্যাপার নাই উঠতে পারি তুই, কিন্তু আমার বাপ আমি উঠব। এই ক্ষেতলা দিয়ে ঘুরে আসছে, এই ক্ষেত্রে যদি ধান লাগাই তোর মুড়িটা মচড়ান দিবে কোদালটাতে। আর নিকলি নিকলি যা, তোর মতন ভাই আমার গ্রামে গ্রামে আছে। নিচে চাষ করবে কিনা আমার কইতে দেবে না, শালা শ্বশুর ঘটে দিয়ে ঘর জামাইয়ের মতন পড়ে আছে শালা। যে করার ঢং নেই আর আমার আকর শালা বাদে আসছে বিপদ নিয়ে গেলে পালাই দিয়ে শালা। না না কোন রকম করে ভালো এফর গিলা হয়েছে শালা, যে জল পড়তে ছিল মনে হয় আমি ভাবলি গলিয়ে যাবে। ঠিকই হয়েছে, লাগা চলবে। আগে যদি জানতিবে হায় এমন চাষা বটে। এই ক্ষেতটা কদলাবো নওয়ার দিকে যাবো, ওই ক্ষেতটার দিকে শালা লাগাই নকুন দিলে আরো বেদ ভাগ্য নেই। কদলাবো না না কদলা যাবে না, ওয়ার দিকে যাই। বলে গো সার গোবর সব মিলাই রাখিয়েছি, আমিও চাষ করতে পারি কঠি বড় চাষা। রোটের গাড়ি ঢুকায় তলের মাটি। তুই মানে আমার কথাবার্তা শুনবি না মনে হচ্ছে, তুই লাগাবি সে মনে হচ্ছে ক্ষেতটাতে। দেখতে পাচ্ছি না এদিকে সাত দিছে, মানে সাত দিছে মনে ক্ষেতটা লাগাবো আমি। এখানে বেশি মাথা খারাপ করে না এদিক ঘর তাহলে খাওয়া বেশি নেই বাপটা কোনদিন আসেনি ক্ষেতের লাগার ক্ষেতের যাই। এবছর তুই মনে হয় লাগাবি সেই, আর বছর আমি লাগাবো দেখছি। ভাগ হয় না বলে তুই গাদ্দারি করলি না, ঠিক আছে চলবে। হ্যাঁ যা দাদা, তুই কি ভাব যার বছর তোকে চাষ করে দেবো, আর বছর ক্ষেত্রে ভাগ দিয়ে দেবো কাউকে, তোকে দেবো না। ভারী হয়েছে চাষ করো, যা ঘর যা।